তো আজকে আমি বানাবো বেগুন সুন্দরী, যেটা প্রচুর ভাইরাল হয়েছে ইউটিউবে। তো চলো, এখানে আমি বেগুনগুলো রাউন্ড করে কেটে নিয়েছি, তোমরা চাইলে লম্বা করে কাটতে পারো। তো এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। এটা খেতে কিন্তু ভীষণ ভালো আর দেখতেও মানে দারুণ লাগে, কারণ নামই তো বেগুন সুন্দরী, তাই না? তো চলো, এখানে দিয়ে দিচ্ছি হলুদ, তো হলুদ আর নুনটা ভালো করে আমি মিশিয়ে নেব। তো ভালো করে নুন আর হলুদটা মাখিয়ে নিয়েছে। তো এখানে দেখো তাও বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো তেল। তো আমি সর্ষের তেলেই ভাজবো, তোমরা চাইলে সাদা তেলে ভাজতে পারো। তো তেলটা ভালো করে গরম করে নেবো। তো তেলটা গরম হয়ে গেছে, এবারে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। তো এবারে আমি উল্টোপাল্টা ভেজে নেবো বেগুনগুলো। তো দেখো বেগুনগুলো ভাজা হয়ে গেছে। তো এইভাবেই আমি বাকি বেগুনগুলো ভেজে নেব। তো এখন এখানে বাটার নিয়েছি, হালকা একটু বাটার দিয়ে দেবো হালকা করে। তো দেখো হালকা করে বাটার লাগিয়ে নিলাম। তো এর মধ্যে আমি দেবো অল্প জিরে গুঁড়ো, দিয়ে দিলাম পোস্ত, দিয়ে দিলাম পোস্ত, দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো মানে পেপার পাউডার, দিয়ে দিলাম হালকা চাট মশলা, দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি ধনে পাতা। তো আমাদের রেডি হয়ে গেল বেগুন সুন্দরী। গরম গরম ভাতে বা খিচুড়িতে দারুণ লাগবে। তো কেমন লাগলো তোমাদেরকে এই বেগুন সুন্দরী রেসিপিটা অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করে দিও, অনেক অনেক শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনে ক্লিক করে দিও, যাতে সব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো শেষ করছি ভিডিওটা, আবার দেখা হবে নতুন একটা ভিডিও। বাই।